Hey guys, this is Fayaz. Welcome to Gaming Max YouTube channel. So guys, video title এবং thumbnail দেখে তোমরা বুঝে গেছো guys আজকে আমরা কাকে রোস্ট করতে চলেছি আমাদের নানাদান বৃষ্টি আপু। সো গাইস, যারা ভিডিও চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে ভিডিওটা শুরু করতে পারবো আমরা। সো লেটস স্টার্ট ব্রাদার। শোনো গাইস, তোমাদেরকে প্রথমে আমরা কিছু ক্লিপ দেখাবো। হ্যাঁ, ক্লিপ দেখানোর পর তোমরা যদি বুঝতে পারো তাহলে বুঝুন তোমরা আমার ম্যাচিউর অডিয়েন্স। আর তোমরা যদি না বুঝতে পারো তাহলে ভাবুন তোমরা গ্রামের চাচাতো ভাই। সো গাইস, তোমাদেরকে আমি ক্লিপটা দেখিয়ে নিই। হ্যাঁ, ওকে। কি গ্রামের চাচাতো ভাইরা বুঝতে পারছো নাকি এখনো বুঝতে পারে? আচ্ছা, গ্রামের চাচাতো ভাইরা বুঝবে কেমনে? তারা তো ময়দা জিনিসই পছন্দ করে। সো গাইস, না, মানে গ্রামের চাচাতো ভাইদের বলছি, গ্রামের চাচাতো ভাইরা, আমি তোমাদেরকে আবারও বুঝিয়ে দেই। ওকে, আমাদের বৃষ্টি আপু কী জিনিস। সো গাইস দেখো, দেখো আমাদের বৃষ্টি আপু, ময়দা আপু, ময়লা আপু, যাই আপু হোক না, বৃষ্টি গেমিং আমাদের মানে গেম খেলতেছে। গেম খেলুক, ওর মতো। দেখো তার ডানাটা চুলে গেল, চুলে ময়দা আপুর ডানা চুলে, মানুষ ডানা দিয়ে খেলে। এখন দেখো তার ক্রিম যেটা ওই নড়লো কীভাবে, এখনও কিন্তু হাতে। বুঝতেছো নাকি এখনও বুঝো নাই? না, যারা ম্যাচিউর অডিয়েন্স তারা বুঝে গেছে। আমার লাগে গ্রামের চাচাতো ভাইরা বুঝেন। সো গাইস, গ্রামের চাচাতো ভাইরা টেনশন করো না, তোমাদের জন্য আরেকটা ক্লিপ আছে, দেখতে চাও? সে দেখিয়ে দিই। সো সো গ্রামের চাচাতো ভাই অ্যান্ড গাইস দেখো, এই যে আমাদের বৃষ্টিপুর আরেকটা ক্লিপ। সে চেয়ারের উপরে হাত দিয়ে উঠলো এবং দুইটা হাত চুলের মধ্যে দিল এবং একটা মাশরুম কিনে হয়ে গেছে। তা আরেকটা মাশরুম ক্লিক কেমনে লাগে? সে কি হেক থাকলেও তো গাইস সে মাশরুম অটোমেটিকলি ক্লিক হবে না, ওইটা একটা বাটন টিপ দিতে লাগে, তোমার খালি গেম প্লে হবে। তো গাইস, সে কীভাবে এমনটা করলো? গাইস, এটা তো বুঝে তোমরা নিশ্চিত পেয়ে দেখো যে আমাদের বৃষ্টি আপু অন্যজনকে দিয়ে খেলায়। সো গাইস, বুঝতে পারছো? গ্রামের চাচাতো ভাই আবারও বুঝতে না পারলে বললাম, আবারও পিছিয়ে স্কিপ করে দেখো, গিয়ে আমার কথাটা সুন্দর মতো শুনে এসে তারপর কমেন্ট করো। ওকে গ্রামের চাচাতো ভাইরা। সো গাইস, আজকের ভিডিওটা এর পর্যন্তই। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগেছে। এবং গাইস, বৃষ্টি আপুকে আমি তোমাদের সামনে বলে রাখি, বৃষ্টি আপু তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো আমাকে রিপ্লাই দিলে দিবা, না দিলে নাই। না দিলে তো আমার কি, আর যদি দাও তোমার জন্য তোমাকে আমি আবার রিপ্লাই দিব। ওকে, তখন তোমাকে আমি আর একটু মুচুর দিয়ে ধরবো যেন তুমি কিছু করতে না পাও। তুমি স্ট্রাইক দিবা, দিও, আমি ভয় পাই না। ওকে, আমার চ্যানেল খাবার খেয়েও আমি কোনো ভয় পাই না। রিপ্লাই দিবা, দিও। ওকে ম্যান, তুমি দিতে পারবো, তোমার কাছে এখন ফলোয়ার্স আছে। হ্যাঁ, আমাকে স্ট্রাইক মারলে কোনো সমস্যা নেই, আমার চ্যানেল খেতে পারো, আমার কোনো সমস্যা নেই। তুই একটা চ্যানেল খাবি, 1000 চ্যানেল খুলবো। ওকে, গ্রামের চাচাতো ভাইরা উল্টা পুল্টা কমেন্ট যেন না করো। এবং গ্রামের চাচাতো বোন আমাদের বৃষ্টি আপু, ময়দা আপু, রিপ্লাই দিবা আর না দিবা এটা তোমার ব্যাপার। আজকের ভিডিওটা এ পর্যন্তই গাইস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো করবা, এটা তো বলেই দিছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস। আমি বাদে আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বানিয়েছে, বড় বড় ইউটিউবাররা, যেমন এসটিসি ভাই, অ্যাডভান্স ভাই, সজীব ভাই। সো গাইস, আমিও বানিয়ে দিছি। ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বই লাগিয়ে দিছি। হ্যাঁ, সো গাইস, ওকে বাই।